হে গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তোমরা দেখছি ইউমি লাইফস্টাইল। তো বন্ধুরা, আমার চ্যানেলটার নামটা চেঞ্জ করেছি, তো ইউমি লাইফস্টাইল দিয়েছি। তো রেগুলার ব্লগ আসবে এই চ্যানেলে। তো তোমরা যদি না সাবস্ক্রাইব করে থাকো তো ভাই সাবস্ক্রাইব করে দিও তাড়াতাড়ি। তো চলো আমার ভিডিওটা কন্টিনিউ করে যাক। তো আমার বাইক হন্ডা সাইন এসপি, তো এর টাইমিং চেনে প্রবলেম হচ্ছিলো, এর জন্য আমার ইঞ্জিন থেকে কাট কাট করে আওয়াজ হচ্ছিলো। চলো আমি তোমাদের তাহলে দেখিয়ে দিই এখন টাইমিং চেঞ্জ করার পরে সাউন্ডটা কেমন। আর যদি না কাট কাট করে আওয়াজ হওয়া, টাইমিং চেঞ্জ যখন খারাপ হয়ে গেছিলো তখন যদি আওয়াজটা শুনে থাকো তাহলে আমি লিঙ্ক দিচ্ছি, আমি লিঙ্কটা দিয়ে আগের ভিডিওটা দেখে নাও কেমন আওয়াজ হচ্ছিলো। তো চলো ইঞ্জিনটা স্টার্ট করা যাক। শুনতে পাচ্ছ তোমরা একদমই নর্মাল আওয়াজ, কোনো কাট কাট করে কোনো আওয়াজ আসছে না। টাইমিং চেঞ্জ করার পরে আমার প্রবলেমটা সলিউশন হয়ে গেছে। এরকম কাট কাট করে আওয়াজ হতো যখন ইঞ্জিনে পিক আপ দেওয়া হতো, তখন কাট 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 করে আওয়াজ হতো। তো সেই ভিডিওটা তোমরা না দেখলে বুঝতে পারবে না যে টাইমিং চেনটা খারাপ হয়ে গেলে যে কী প্রবলেম হয়, ইঞ্জিনে কেমন আওয়াজ হয়, কীভাবে ধরতে পারবে। তো লিঙ্কে যাও, গিয়ে ভিডিওটা দেখে নাও পুরো। তো টাইমিং চেঞ্জটা আমার চেঞ্জ করতে লেগেছে 170 টাকার মতো। আর একটু মোবিল চেঞ্জ করতে হয়েছে, কারণ মোবিল ডেন করতে হবে তোমার ইঞ্জিন খোলার সময়, মোবিল ডেন তো করতেই হবে তোমাকে একটা। তো মোবিল ডেন করার টাকা আর তোমার হচ্ছে টাইমিং চেঞ্জ করার একটা টাকা, টোটাল মিলিয়ে ওই 600 টাকার মতো ধরো পড়েছে। আর গাড়ি একদম নর্মাল হয়ে গেছে, গাড়ি কোনো প্রবলেম আসছেই না। টাইমিং চেনে যে আওয়াজটা হতো, যদি না আওয়াজটা দেখে থাকো বুঝতেই পারবে না যে কেমন আওয়াজ আসছিলো। তো লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কটা অবশ্যই গিয়ে দেখো, তবে বুঝতে পারবে।